हेलो फ्रेंड्स गुड इवनिंग बेंगली ब्लगार जयश्री चैनल তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আর এখন বাজে সন্ধ্যে 7টা। তো আমি তোমাদের সামনে আজকে কোনো নরমালি ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে আসিনি। আজকে নিয়ে এসেছি আমার ছেলের টয় কালেকশন, মানে ছেলের যেসব খেলার জিনিসপত্র আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ছেলে এই মুহূর্তে বাড়ি নেই, না হলে হয়তো এই ভিডিওটা আমার করা হতো না। তো ছেলে গিয়ে বাড়ি দিয়েছে দাদুর বাড়িতে খেলছে এখন। তো আমিও যাবো কিছুক্ষণ পর, সেই জন্য এই চুড়িদারটা আমি পরে নিয়েছি। আর আর এখন এই মুহূর্তে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব ওর যত খেলনা আছে সেগুলো। এর আগেও তোমাদের সামনে আমি শেয়ার করেছিলাম কিছু খেলনা, তো সেগুলো অনেক দিন আগেকারের কথা। তো বাচ্চাদের খেলনা বেশি দিন তো টেকে না, নষ্ট হয়, আবার নতুন খেলনা আসে। তো সব কিছু মিলিয়ে মানে যেসব ভাঙাচোরা খেলনা সেগুলো সব বাদ গিয়েছে, কিছু কিছু নতুন খেলনা এসেছে, সেই সব নিয়েই আমি এই সেকেন্ড পার্টটা করছি। তো সেকেন্ড পার্ট ঠিক না, সব খেলনাগুলোই আমি তোমাদের দেখাবো আজকে। তো ব্লগটা বেশি কথা না বাড়িয়ে এই আজকের এই মানে কালেকশনটা আমাদের সঙ্গে শেয়ার করি। চলো, তো বেশি কথা না বাড়িয়ে চলো দেখে নাও, ঠিক আছে? তো ছোট বড় সব রকম খেলনাই আমি তোমাদেরকে দেখাবো। তো সবার প্রথমে বড় দিয়ে স্টার্ট করি। তো এইটা হলো টেডি। এই টেডিটা নিয়েও খুব বেশি খেলে আর কি। তো এই যে একটা টেডি, এটা হলো অন্নপ্রাশনের টেডি, ঠিক আছে, লাল দিয়ে আর হলুদ দিয়ে এই টেডিটা। এটা অনেকটা ছোট সাইজের, অনেকটা না, মোটামুটি একটা বড় মিডিয়াম সাইজের আছে। তো এই একটা টেডি। আর আমি এখানে পাশে একটা গামলা নিয়ে নিয়েছি। তো সেই গামলাটার মধ্যে এখন আপাতত খেলনাগুলো আমি সব রাখবো, তোমাদেরকে দেখিয়ে। আর এখানে সব একদম ঢেলে নিয়েছি খেলনাগুলো, যাতে তোমাদেরকে দেখিয়ে আমি একটা কিছুর মধ্যে রাখতে পারি, সেই কারণেই। যাই হোক না কেন, এই হলো একটা টেডি। এটাকে সাইডে রাখি, যেহেতু বড় বড় জিনিসগুলো সেগুলো আমি সাইডে রাখবো। তো এটা হলো আর একটা টেডি। এটা অনেকটাই বড়, দেখতেই পাচ্ছ কতটা বড়। এটা অনেকটা বড়, এটা সেজন্য খুব একটা খেলে না, একটু কমই খেলে। দিলে পরে মানে ধস্তাধস্তি করে এটার সঙ্গে, যার জন্য এটা একটু কমই দেওয়া হয়। আর তোমরা আমার ব্লগে নিশ্চয়ই দেখেছো আমার ওয়ার্ড্রপের, মানে আমার ওয়ার্ড্রপ বলতে আমার ছেলের যে ওয়ার্ড্রপটা আছে, ওয়ার্ড্রপের উপরে এই টেডি দুটো সাজানো থাকে। কিন্তু ওই ছোট টেডিটা নিয়ে ও খুবই বেশি খেলে আর কি। তো এই গেল আর একটা টেডি, এটা ওর অন্নপ্রাশনেই টেডি। তো এই যে একটা ম্যাকাও মনে হয় সম্ভবত বলে, কিংবা টিয়া, যাই হোক কিছু একটা হবে। এই গেলে আর একটা পাখি, এটাও স্পঞ্জেরই, মানে ভেতরে তুলো দেওয়া থাকে সেরকম ধরনেরই। আর এটা তুলো বের করার মতো কোনো চেন সিস্টেম বা কিছু নেই। এটা জাস্ট এমনি, এই টেডিগুলোতে যেমন চেন সিস্টেম আছে, এটা কোনো চেন সিস্টেম নেই। মাথার উপর একটু ঝুঁটি মতো আছে, আর ঠোঁটটা অনেকটা বড়। এটা হলুদ দিয়ে, সবুজ দিয়ে আর লাল দিয়ে। এই গেলে আর একটা পাখি। এটা হলো একটা ডগি, মানে কুকুর আর কি। আমার ছেলেকে ডগি বলে, মানে ও ডগি বললে শুনতে ভালোবাসে, আর আমরাও ডগি বলে অভ্যস্ত, যার জন্য এখন ডগি মুখ দিয়ে বেরিয়ে যায় বেশিরভাগ সময়। যাই হোক না কেন, এটা হলো ডগি। এই যে, আর এই গলায় একটা কার্ড দেখতে পাচ্ছ, ওর বাবা বেঁধে দিয়েছে, এটা ধরে টানে আর গোল গোল করে ঘোরে। তো যাই হোক না কেন, এই যে। তো আর আছে এখানে এই একটা বড় গাড়ি, অনেকটা বড় গাড়ি, বুঝতে পারছো? এই দেখো আমার হাত, পুরো এক হাত, পুরো বিরাট বড় গাড়ি। এটা অনেকদিন আগেও মানে ও দাদু দিয়েছে, কিন্তু এই গাড়িটা এখনো পর্যন্ত ও ভাঙতে পারিনি, তার কারণ প্রচণ্ড শক্ত গাড়িটা, আর অনেকটা যেহেতু বড়, তো গাড়িটা আছাড় টাছাড় মারলেও ভাঙে না আর কি। তো গাড়িটা খুব শক্ত, এই গাড়ি, এরকম গাড়ি দরকার। তো এই হয়ে গেল একটা গাড়ি। কিন্তু যেহেতু ছেলে তো গাড়ি প্রচুর, মেয়ে হলে হয়তো টেডি, পুতুল, খেলনাবাটি নানা রকম অনেক হতো, কিন্তু গাড়ি মানে অনেক গাড়ি আর কি। যাই হোক না কেন, এই হচ্ছে কতগুলো ব্লগ, ঠিক আছে? আমি এই ব্যাগটার মধ্যে সবসময় ওর খেলনাগুলো গুছিয়ে রাখি, খেলনাগুলো বলতে ওর ব্লগগুলো, যাতে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে হারিয়ে না যায়, সেই কারণেই। যখনই খারাপ হয়ে যায় ওর, তখনই আমি ব্যাগের মধ্যে পুড়ি, তারপরে আমি ওর খেলনার বাক্সে রাখি, যাতে হারিয়ে না যায়। আর এই ব্লগটা বেশি দিন নিয়ে দেওয়া হয়নি, এই ব্লগটা নিয়ে দেওয়া হয়েছে রথের মেলা গেল, রথের মেলা থেকে ঠিক না, দোকান থেকেই নেওয়া হয়েছে। রথের মেলা থেকে বাড়ি আসছিলাম, তখন দোকানের সামনে ঝুলতে দেখে নিলাম আর কি। আর এই হলো আর একটা খেলনা, রিং মতো সে সাজাতে হয়, কালারিং আছে, আর ভেতরে সে সাজাতে হয় রিং সার্কেল, মানে একটা ছোট থেকে বড় তো না, বড় থেকে ছোট আর কি। আর মাথার উপরে এরকম একটা আছে। এই যে, এটাও রথ থেকে আসার জন্য কিনে দেওয়া আর কি। এই হলো একটা গণেশ। এই যে গণেশ মনে হয় নাচছে, একটা হাত উপরে একটা হাত নিচে, একটা ছোট গণেশ। এটা খুব একটা ব্যবহার করা হয় না, যেহেতু ঠাকুরের ইয়ে তো, পায়েটায় ঠেকতে পারে, সেই জন্য বেশিরভাগ সময় তুলে রাখা হয়। আর না হলে নোংরাও হয়ে যাবে অনেকটা, সাদার উপরে তো, সেরকম খুব একটা বের করে দেওয়া হয় না ওকে। এক সেকেন্ড। আর এটা তোমরা দেখতে পাচ্ছ ফ্লাক্সের, কিন্তু মানে এই ব্যাগটা হচ্ছে ফ্লাক্সের, কিন্তু ফ্লাক্স নেই এর মধ্যেও আছে ওর খেলনা। তো এই যে কী আছে সেটার মধ্যে দেখিয়ে দিই। এখানে আছে খরগোশ, টেডি বলতে বেয়ার আর কি, মাছ,
এখানে আছে হাঁস, এগুলো সব বাসি সিস্টেম, হ্যাঁ কিছু কিছু বাসি নষ্ট করে ফেলেছে ও। এখানে 12টা আছে এরকম কুমির, এই যে কুকুর, হাতি, এটা একটা খরগোশ, এটা ঘোড়া, আমি তো ধরতে পারছি না, এটা গন্ডার, এটা পেঙ্গুইন, আর এটা হলো বিড়াল। তো এই হলো 12টা খেলনা, ঠিক আছে। এই খেলনাগুলো আমি এর মধ্যে গুছিয়ে রাখি যখন ওর খেলা হয়ে যায় আর কি। মাঝে মধ্যে 2-1টা তো এই জানলা দিয়ে বাইরেও ফেলে দেয়, তো খুঁজে খুঁজে নিয়ে এসে এই একটা ব্যাগের মধ্যে রাখি যাতে খুঁজতে সুবিধা হয়। শুধু ওই বাক্সের মধ্যে ঢালাও থাকলে পরে অনেক সময় খুঁজে পাওয়া যায় না, হারিয়ে যাবে, মানে ঠিক করে গোছ না রাখলে পরে, সেই জন্যই এই ব্যাগটার মধ্যে ভরে রাখি। যেহেতু খালি খালি ব্যাগটা নষ্ট হচ্ছে না, ওটাও থাকছে। তো এই একটা পুলিশ গাড়ি, এই যে সাদা কালারের, আর এটা চাকা নেই, একটা চাকা হারিয়ে ফেলেছে। ওর চাকাগুলো নিয়েই খেলা, চাকাগুলো 2 দিক থেকে দুটো টানবে, খুলে কোথায় চলে যাবে তার ঠিক নেই। এটা হলো একটা বুলডোজার, এই গাড়িটা নতুন, হ্যাঁ এই গাড়িটাও কিছুদিন আগেই কিনে দেওয়া বলতে দাদু দিয়েছে আর কি। আর এই একটা মোটর সাইকেল, এই যে এটারও চাকা নেই, দেখো এরকম চাকা নেই, দেখো এপাশে আছে এপাশে নেই। এটা হলো একটা বাঁশি, এরকম ছোট কিন্তু এরকম ছাড়ালে এই যে এরকম বড়। এটা হলো একটা বাঁশি, বাঁশিটা বাজানো, যাই হোক বাচ্চাদের মতো করছি। আর এটা হলো একটা বাস, বাসটা অনেকটা শক্ত, ঠিক আছে, খুব শক্ত কিন্তু একদম হার্ডলি বাস। এটা কি, এটা হচ্ছে ট্রাক্টর, এটা ট্রাক্টর, ঠিক আছে, এটাও নতুন, এটাও নতুন ট্রাক্টর, একদম চাকা টাকা যেখানে যা রাখা সেখানে সেরকম সবই আছে। এই হলো একটা গিটার, এটা দাদুকে আনতে দিয়েছিলাম, ও দাদু যখন রানাঘাটে গিয়েছিল, রানাঘাট থেকে দাদু এনে দিয়েছে এটাকে। বাজায়, ও বাজায় না তা না, ও এরকম এরকম করে বাজায়, এই যে বাজানোর জন্য এরকম একটা ইয়ে আছে, কিন্তু ও ওর হাত দিয়ে এরকম এরকম করে বাজাবে, খুব কম ব্যবহার করে কিন্তু করে। এটা হলো একটা ব্যাট, যখন ইচ্ছা হয় তখন খেলে। এটা একটা টেডি, এই টেডিটা কোনো কিন্তু কেনা টেডি না, এগুলো সেই যে জামাগুলো হয় না বেল সিস্টেমের বাচ্চাদের, ওই জামার পকেটের ভেতরে এরকম করে ঢোকানো ছিল, তো সেখান থেকে যে ও সব যদি মুখ দিয়ে চারে কাটে, ছোটো ছিল তো তখন, সেই জন্যই তখন ওর এটা বের করে নিয়েছি, এটা তো বের করে নিয়ে ওর খেলনার ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম। এই যে ছোটো টেডিটা, মিস্টার বিনের যেরকম টেডি ওরকম ছোটো টেডি। আর এই হলো একটা হাঁস, এটা শিব দুর্গা পুজোর মেলাতে কিনে দিয়েছিলাম, চাবি সিস্টেম, চাবিটা নষ্ট করে ফেলেছে, পাটা একদম টেনে ছিঁড়ে ফেলেছে, পা নেই। এই একটা বল ওর মামার, ঠিক আছে, সে এরকম টানলে বড় হয়, কালারিং, নানা রকম কালারের আছে ওটা। আর এই একটা হচ্ছে সেই বাঘটাগ নিয়ে যায়, কি বলে এগুলোকে, চিড়িয়াখানার যে গাড়িগুলো হয় সেরকম গাড়ি টাইপের, ভেতরে এটা বাঘ, ঠিক আছে। একটা ঝুনঝুনি, ঝুনঝুনি আর প্রচুর ছিল, সব ভেঙে ফেলেছে, নষ্ট করে ফেলেছে, এটারও ভেঙে ফেলেছে, ভেতরে এমনি ভালো আছে, ভেতরের বলগুলো সব হারিয়ে ফেলেছে। এটা হলো একটা ডুগডুগি, এই যে, ঠিক আছে, ডুগডুগির একটা দুটো ফিটেই আছে কিন্তু একদিকে ফাঁকা, একদিকে নেই, তবুও বাজায় ঘুরিয়ে ঘুরিয়ে। এই হলো একটা পুতুল, ছোট জল পুতুল, দূরে তো অনেক দূরে হয়ে গিয়েছে, তো একটু টেনে টেনে আনতে হচ্ছে। তো এই হলো একটা পাখি, এটা হলো পায়রা, এটা হলো আমরা যখন অযোধ্যার পাহাড়ে বেড়াতে গিয়েছিলাম তখন এনে দেওয়া হয়েছে, তখন নেওয়া হয়েছিল, কান্না হচ্ছিল বলে পাখিটা দেখে নিতে চেয়েছিল, মানে সেহেতু নিয়ে দেওয়া হয়েছিল। এটারও পা নেই, পা ধরে টেনে টেনে নষ্ট করে ফেলেছে, এখানে চাবি ছিল, চাবিটা খুলে ফেলেছে, 2 দিনে সব শেষ হয়ে যায়। আর এটা হলো একটা কুকুর, এটাও শিব দুর্গা পুজোর মেলাতেই নিয়ে দেওয়া, কিন্তু এবার না, আগের বার আমাদের শাশুড়ি নিয়ে দিয়েছিল এই কুকুরটা, বিলেতি কুকুর এগুলো হয় না ওইরকম। আর এটা হলো একটা রেসিং কার, ঠিক আছে, এই যে এখানে দুটো মানুষ, এটা হলো একটা বল, ওই ব্যাটের সঙ্গে একটা বল ছিল, প্লাস্টিকের বলটা হারিয়ে ফেলেছে, জানি না কোথায়। আর এটা হলো স্পঞ্জের বল, এই যে হাতের ব্যায়ামও হবে আবার বলও হবে, দুটো একটু রবার টাইপের, যা পড়ে গেল নিচে। তো এই হলো একটা মোটুটার পা নেই, এখানে রিং নেই, হাত নেই, কিচ্ছু নেই মোটুটার, ঠিক আছে। আর হলো বন্দুক, এই যে বন্দুকের ইয়ে নেই, নষ্ট করে ফেলেছে, বন্দুকের প্রায় 3-4টে, তার মধ্যে ভেঙে চুড়াগুলো যাগুলো নষ্ট বাদ দিয়ে দিয়েছে। আর এটা এই হলো একটা বন্দুক, এই যে দুটো বন্দুক, এটা জলহস্তি,
গন্ডার না, জলহস্তি এটা মনে হয়, জলহস্তি তো, এটা জলহস্তির মতনই লাগছে, যাই হোক না কেন। তো এটা কিন্তু রবার্টের, ঠিক আছে, এই যে নরম না কিন্তু, আবার তুলোরও না, রবার্টের। এই যে এই খেলনাগুলো খুব ভালো, এরকম ধরনের খেলনাগুলো খুব ভালো। আর এটা হচ্ছে প্রজাপতি, প্রজাপতির শুধু ইয়েটুকু আছে, ডানা পাকনা কিছু নেই, লাঠির সঙ্গে থাকে না, ওই চালাতে হয়, নিচে চাকা টাকা থাকে, সব উড়িয়ে দিয়েছে, শুধু এইটুকুই বাকি আছে অবশ্যই। আর এটা হলো সেই রিংয়ের মধ্যে থাকে, রিং খেললে রিংয়ের মধ্যে সেই খেলনাগুলো বাঁধে না, সেই খেলনাগুলোর মধ্যে এই যে। তো এই ছিল আজকের খেলনা, এই যে এক ঝুড়ি। আর এইগুলো তো এখনো আছে, দেখো এই যে, এই যে এই খেলনাগুলো তো এখনো বাকি আছে, এই যে বাকি আছে বলতে দেখিয়েছি, এখানে টেডি, এই যে ইয়ে পাখি, তারপর গাড়ি, এগুলো বড় বড় জিনিসগুলো এখানে রেখেছি, শুধু ছোট খেলনাই এই যে এক গামলা, এই এক গামলা। এবার বলো কি খেলনা, আমার তো জায়গায় জায়গায় ছড়ানো ছিটানো বলতে কি, জায়গায় জায়গায় গুছিয়ে গুছিয়ে থুয়ে দিয়ে বুঝতে পারি না এত খেলনা। এখন তোমাদেরকে সঙ্গে করে সামনে নিয়ে এসে দেখাতে গিয়ে মনে হচ্ছে যে কত খেলনা, তাই আমার মনে হয় যে নেই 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 নেই, এখন এক জায়গায় দেখে মনে হচ্ছে যে গাদা এত খেলনা। অথচ খেলার মানুষের মানে অভাব আর কি, কাউকে ডেকে নিয়ে আসলে খেলবে, কেউ কাউকে ডেকে না নিয়ে আসলে অন্য সময় ওই জানলায় খুঁচাবে, তারপর স্লেট নিয়ে লিখবে, পেন দিয়ে দাগাবে, কিংবা পেন্সিল দিয়ে হচ্ছে দেয়াল ঘষবে, এইসব করবে আর কি। তো যাই হোক না কেন, ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করো, আর লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, ঠিক আছে। আর যদি আরেক মানে আগের দিনকার যে ভিডিওটা আছে, মানে আগের দিনকার ভিডিও বলতে আগের দিনকার যে খেলনার যে ভিডিওটা আছে, সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, তো ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, শারীরিক থেকো, হাসি খুশি থেকো, আর আমার পাশে থেকো, ঠিক আছে। তাহলে আজকের মতো টাটা।